বর্ষা নেমেছে প্রান্তরে অনিমন্ত্রণে, ঘড়িয়েছে ষাঁড় বাঁধা তালের চূড়ায়, রোমাঞ্চ দিয়েছে বাঁধের কালো জলে। বর্ষা নামে হৃদয়ের দিগন্তে, যখন পারি তাকে আহ্বান করতে। কিছুকাল ছিলেম বিদেশে, সেখানকার শ্রাবণের ভাষা আমার প্রাণের ভাষার সঙ্গে মেলেনি। তার অভিষেক হলো না আমার অন্তর প্রাঙ্গণে। সজল মেঘ শ্যামলের সঞ্চরণ থেকে বঞ্চিত জীবনে কিছু শীর্ণতা রয়ে গেল। বনস্পতির অঙ্গের আয়তি ওই তো দেয় বাড়িয়ে বছরে বছরে, তার কাষ্ঠফলকে চক্রচিহ্নে স্বাক্ষর যায় রেখে। তেমনি করে প্রতি বছরে বর্ষার আনন্দ আমার মজ্জার মধ্যে রসসম্পদ কিছু যোগ করে। প্রতিবার রঙের প্রলেপ লাগে জীবনের পটভূমিকায় নিবিড়তর করে। বছরে বছরে শিল্পকারে রঙ্গুরি মুদ্রার গুপ্ত সংকেত অঙ্কিত হয় অন্তর ফলকে। নিরালা জানলার কাছে বসেছি যখন, নিষ্কর্মা প্রহরগুলো নিঃশব্দ চরণে কিছু দান রেখে গেছে আমার দেহলিতে। জীবনের গুপ্তধনের ভাণ্ডারে পুঞ্জিত হয়েছে বিস্মৃত মুহূর্তের সঞ্চয়। বহু বিচিত্রের কারুকলায় চিত্রিত এই আমার সমগ্র সত্তা তার সমস্ত সঞ্চয়, সমস্ত পরিচয় নিয়ে কোনো যুগে কি কোনো দিব্যদৃষ্টির সম্মুখে পরিপূর্ণ অবারিত হবে। তার সকল তপস্যায় সে চেয়েছে গোচরতাকে। বলেছে, যেমন বলে গোধূলির অস্ফুট তারা, বলেছে যেমন বলে নিশান্তের অরুণ আভাস, এসো প্রকাশ এসো। কবে প্রকাশ হবে পূর্ণ, আপনি প্রত্যক্ষ হব আপনার আলোতে। বধূ যেমন সত্য করে জানে আপনাকে, সত্য করে জানায় যখন প্রাণে জাগে তার প্রেম। যখন দুঃখকে পারে সে গলার হার করতে, যখন দৈন্যকে দেয় সে মহিমা, যখন মৃত্যুতে ঘটে না তার অসমাপ্তি।